পুণ্য জন্ম বিরতিরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার অধিরথ সুত পুত্র রাধা গর্ভজাত সেই আমি। কহ মোরে তুমি কে কো মাত? বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোরে বিশ্ব সাথে, সেই আমি আসিয়াছি ছাড়ি সর্পলাজ তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠ স্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা কস্তা চলে, সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই মনে গনি দেশ করিও না বৎস, আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো, যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে, কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম নহে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার, আরক্ত আনত মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে, সেই লজ্জা আভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতে, যে কে সে অভাগিনী অর্জুন জননী সেজে, পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি উদ্দেশে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে, হেন কালে করি পথ রঙ্গমাছে পশিলেন সুত অধিরথ আনন্দ বিউফল, তখনই সে রাজ সাজে চারিদিকে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে, ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেই ক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারে ওগো বীরমণি আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর চে রাজ মাতা তুমি, কেন এটা একাকিনী এ যে রণভূমি? আমি কুরু সেনাপতি। পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা কর দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতী, মোরে কোথা দিবে স্থান? সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মধ্যে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ মোরে? দূতপনে না হয় বিক্রয়, বাহু বলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে
বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে, সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, আরো অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী, গেছ মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলয় চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম, অস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ঘেরিছে আজি, রাজমা তুই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল, শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছে নিশিত স্বপ্নে জননী আমার, এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোল দেখি তব মুখ, অমনি মিলায় মূর্তি তৃষার্থ উৎসুক স্বপনের ছিন্ন করি, সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে, হ্যারো দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়া আছে দীপালোক, এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্বক্ষুরে খর শব্দ উঠিছে বাজিয়া, কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তাঁর মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়, তবে চলে আয় বৎস তবে চলে আয়। যাব মাতু চলে যাব, কিছু শুধাব না, না করি সংশয় কিছু না করি ভাবনা, দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীরখ্যাতি জয় পরাজয়, কোথা যাব লয়ে চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকা তটে, হোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, হোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগে সুন্দর উদার তোমার নয়নে, দেবী কহু আরবার আমি পুত্র তব। পুত্র মোর কেন তবে আমারে ফিলিয়া দিলে, দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ এই অজ্ঞাত বিশ্বে, কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞাশ্রোতে, কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুঢ় অদৃশ্য পাশ হিংসার আকারে তোর নিবার আকর্ষণে, মা তো নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু, থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে, বিধির প্রথম দানে বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ, সে কথার দিও না উত্তর, কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়া চক্রড়ে। হে বৎস ভর্ৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শতখণ্ড করি, ত্যাগ করেছি নু তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে বাহু মোর ধায়, খুঁজিয়া বেড়ায় তোরে বঞ্চিত যে ছেলে
তারি তরে চিত্ত মোর দীপ্ত দীপ জেলে আপনারে দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতার। আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা, যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতাই, সেই ক্ষমা বুকে ভর্ৎসনার চেয়ে যে জালু কনল পাপ দগ্ধ করে মোরে করুক নির্মল। মাত দেহ পদথলি, দেহ পদথলি লহ অশ্রু মোর, তোরে লব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে, ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে। সুত পুত্র নহ তুমি রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্প অপমান, এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মাত সুত পুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাকি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার বাহুবলে করি লহ হে বৎস উদ্ধার, দুলাবেন ধবল ব্যজন যুধিষ্ঠির, ভীম ধরিবেন ছত্র, ধনঞ্জয় বীর সারথি হবেন রথে, ধম্ম পুরোহিত গাহিবেন বেদ মন্ত্র। তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপে রবে বান্ধবের রোশনে, নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে। সিংহাসন যে ফিরালো মাতৃ স্নেহ পাস, তাহারে দিতেছ মাত্র রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায় দেয়া তব সাধ্যাতীত। মাতা মোর ভ্রাতা মোর, মোর রাজকুল এক মুহূর্তেই মত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছলি আজ যদি রাজজননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছে যে বন্ধনে, ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে, তবে ধিক মোরে। বীর তুমি পুত্র মোর ধন্য তুমি, হায় ধর্ম এ কি সুকঠোর দণ্ড তব। সেই দিন কে জানিত হায় ত্যাজিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায়, সে কখন বলবীর জলভি কোথা হতে, ফিরে আসে একদিন অন্ধকার পথে। আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসিহানে, এ কি অভিশাপ। মাত করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়, আজ এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনু পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত, আশাহীন কর্মের উদ্যম, হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মোরে করুণা আহ্বান, জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্ম রাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী, দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে। শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে, জয়লোভে যশোলোভে রাজ্যলোভে ওই বীরের সদগতি হতে ভ্রষ্ট নাহি হই। অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যায় সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ, মস্তকে সমিধ ভার করিয়া হরণ বনান্তর হতে। ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠগৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোমধেনুগণে, করি সমাপন সন্ধ্যা স্নান, সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে।
শূন্যে অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি। নক্ষত্রমণ্ডলী সারি সারি বসে আছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে। মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ, ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক, বন্দি ফলফুল দলে ঋষির চরণ পদ্ম, নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধাস্নিগ্ধ স্বরে, ভগবান, ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী, সত্যকাম নাম মোর। শুনি শীত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাষে, কুশল হউ কুসম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান, গোত্র নাহি জানি, জননীরে সুধায় আসিব কল্ল, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি, গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বনবিথি দিয়া, পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী, বালু তীরে সুক্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ। ঘরে সন্ধ্যা দীপ জ্বালা, দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা, পুত্র পথ চাহি, হেরিতারে বক্ষে টানি আখ্রান করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল। সুধাইলা সত্যকাম, কহ গো জননী, মোর পিতার কি নাম, কি বংশে জনম? গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে, গুরু কহিলেন মোরে, বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মা তো কি গোত্র আমার? শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তা তো। পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত, যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্যচ্ছটা, প্রাতস্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা, শুচি শোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল কায়ে, বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকলি গান মধুপগুঞ্জন গীতি জলকলতান, তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম, মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে, আচার্য আশিস করি সুধাইলা তবে, কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন? তুলিশির কহিলা বালক, ভগবান, নাহি জানি কি গোত্র আমার, পুছিলাম জননীরে, কহিলেন তিনি, সত্যকাম, বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি। শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা, মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো, সবে বিস্ময় বিকল, কেহ বাহাসিল কেহ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন, কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তা তো, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুল জাত। যদিও সন্ধ্যা আসেছে মন্দ মন্থরে,
সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাকি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা, এ নহে মুখর বনমর মর গুঞ্জিত, এ যে অজাগর গর যে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেনহিল্লল কল কল্লোলে দুলিছে, কোথারে সেতীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীর কোথাশ্রয় শাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা, এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী, ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে, বিশ্ব জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী, স্তব্ধ বাসনে প্রহর গণিছে বিরলে, সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা, ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া, নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া, বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা, ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন, ওরে আশা নাই আশা শুধু মিছে ছলনা, ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই নাই ফুল সেজ রচনা, আছে শুধু পাখা আছে মহান অভঙ্গন, উষা দিশা হারা নিবিড় তিমির আঁকা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা। গ্রামে গ্রামে সেই বার্তা রুটি গেল ক্রমে, মৈত্র মহাশয়ে যাবে সাগর সঙ্গমে তীর্থস্নান লাগি, সঙ্গী দল গেল জুটি কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে, পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর আমি তব হব সাথী, বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুগতি, কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড়, স্থান কোথায় আর মৈত্র কহিলেন তারে, পায় ধরি তব, বিধবা কহিল কাঁদি স্থান করি লব কোনো মতে একধারে, ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারে শুধাল ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে, উত্তর করিল নারী রাখাল সেরাবে আপন মাসির কাছে, তার জন্ম পরে বহুদিন ভুগেছেন সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা, অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে, সেই হতে ছেলে মাসির আদরে আছে মার্কল ফেলে, দুরন্ত মানে না কারে করিলে শাসন, মাসি আসি অশ্রুজলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয়, সে থাকিবে সুখে মার চেয়ে আপনার মাসিমার বুকে, সম্মত হইল বিপ্র মোক্ষদা সত্তর, প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর, প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে, ঘাটে আসি দেখে সে তা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়ে আছে তরি পরে উঠি নিশ্চিন্ত নীরবে, তুই হেতা কেন ওরে মা শুধাল, সে কহিল যাইব সাগরে, যাইবি সাগরে, আরে ওরে দস্যু ছেলে নেমে আয়, পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে, যত তার বাহুধরি টানাটানি করে রহিল সে তরণী অকড়ি, অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে,
থাক থাক সঙ্গে যাক, মারা গিয়া বলে চল তুলে দিয়ে আসি সাগরের জলে। যেমনই সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে, বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন, নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলি তার সর্বদেহে, করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি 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 এমন কথা বলিবার নয়। রাখাল যাইবে সাথে স্থির হল কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা, ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে। রাখাল কহিল হাসি, চলিনু সাগরে আবার ফিরিব মাসি। পাগলেরও প্রায়, অন্নদা কহিল ডাকি ঠাকুর মশাই, বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তাহারে সামালিবে, জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকেনি কোথাও, কোথায় এড়ে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও। রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি। বিপ্র স্নেহভরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই, এখন শীতের দিন শান্ত নদী নদ অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই, যাতায়াতে মাস দুই কাল তোমারে ফিরাই দিব তোমার রাখাল। শুভক্ষণে দুর্গা সরি নৌকা দিল ছাড়ি, দাঁড়ায় রহিল ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে। যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হল মেলা, তরণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা, জোয়ারেরও আসে কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি। জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল, মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্প সমক্রূর, খলজল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফসিছে গর্জিছে নিত্য করিছে কামনা, মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ। হে মাটি হে স্নেহময়ী, ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ঐ পুরাতন, সর্ব উপদ্রব সহা আনন্দ ভবন শ্যামল কোমলা, যেথা যে কে হই থাকে অদৃশ্য দু বাহু মেলি টানিছ তাহাকে অহরহ। ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালকাশি প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে শুধায় ব্রাহ্মণে, ঠাকুর কখন আজি আসিবে জোয়ার। সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার, দুই কূল চেতাইল আশার সংবাদে, ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে, সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার। মাঝি দেবতার ঈশ্বরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল শুধাই আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে। সূর্য অস্ত না যাইতে ক্রোশ তুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে, রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর, জোয়ারে স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্যম, তরুণী ভিড়াও তীরে উচ্চকণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্ত নমত্ত জল, আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে, আকাশের দেয় গালি ফেনিল আক্রোশে। একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা, অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ির আসি, প্রশান্ত সূর্যাস্ত পানে উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে, নাহি মানে হাল ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মূঢ় সম, তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিমনর নারীগণে কাঁপাইছে থরহরি, কেহ হতবাক কেহ বা ক্রন্দন করে ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশ মুখে চক্ষু মুদি করে জপ,
জননীর বুকে রাখা লুকায় মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ, যা মেনেছে দেয় নাই তাই এত ঢেউ, অসময় এ তুফান শুনো এই বেলা, করহ মানত রক্ষা করিও না খেলা, রুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র, যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচার, তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধনকে যায় ফিরায় লয়ে এই বেলা সোম। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই, মুখ্যদারে লক্ষ্য করি এই সে রমণী, দেবতারে সপি দিয়ায় আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে এক বাক্যে গর্জি ওঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হি দাদা ঠাকুর, রক্ষা করো রক্ষা করো, দুই দৃঢ় করে রাখালে রে প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভর্ৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তো রক্ষাকর্তা, রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে, শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণী তুই ডুবাবি সাগরে। মুখ্যদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলে চিরস বসে ওগো অন্তর জামি, সেই সত্য হলো, সে যে মিথ্যা কত দূর, তখনই শুনে কি তুমি বোঝনি ঠাকুর, শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা, শোনোনি কি জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালে রে নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে, মৈত্র মুদি দুই আঁখি ফিরায় রহিল মুখ কানে হাত ঢাকি, তন্তে দন্ত চাপি বলে, কেতারে সহসা মরমে মরমে আঘাতিল বিদ্যুতের কষা, দংশিল বৃষ্টিক দংশ মাসি মাসি মাসি, বিন্ধুল বন্ধির শলা রুদ্ধ কর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক, চিৎকারি উঠিল বিপ্র রাখ রাখ রাখ। চকিতে হেরিল চাহি, মূর্ছে আছি পড়ে মক্ষদা চরণে তার, মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মেলি আর্ত চোখ, মাসি বলি ফুকারিয়া মেলালো বালক অনন্ত তিমির তলে, শুধু ক্ষীণ মুঠি বারেকে ব্যাকুল বলে ঊর্ধ্ব পানে উঠি, আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরায় আনিব তোরে কহি ঊর্ধ্বশ্বাসে। ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ছাপ দিল জলে, আর উঠিল না, সূর্য গেল অস্তা চলে। শয়ন শিয়রে প্রদীপ নিবেছে সবে, জাগিয়া উঠেছি ভোরের কোকিল রবে, অলস চরণে বসি বাতায়নে এসে, নূতন মালিকা পড়েছি শিথিল কেশে, এমন সময়ে অরুণ ধূসর পথে তরুণ পথিক দেখা দিল রাজরথে, সোনার মুকুটে পড়েছে উষার আলো, মুকুতার মালা গলায় সেজেছে ভালো, সুধালো কাতরে সে কোথায় সে কোথায়, ব্যগ্রচরণে আমারই দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নারী নুহায়, নবীন পথিক সে যে আমি এই আমি। গোধূলি বেলায় তখনো জ্বালেনি দীপ, পরিতেছিলেম কপালে সোনার টিপ, কনক মুকুর হাতে লয়ে বাতায়নে বাঁধিতেছিলাম কবরী আপন মনে, হেনকালে এলো সন্ধ্যা ধূসর পথে করুণ নয়ন তরুণ পথিক রথে, ফেনায় ঘর্মে আকুল অশ্বগুলি বসনে ভূষণে ভরিয়া গিয়েছে ধুলি, সুধালো কাতরে সে কোথায় সে কোথায়, ক্লান্ত চরণে আমারই দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নারী নুহায়, শ্রান্ত পথিক
সে যে আমি, এই আমি। ফাগুন যামিনী প্রদীপ জ্বলিছে ঘরে, দক্ষিণ বাতাস মরিছে বুকের ওপরে, সোনার খাঁচায় ঘুমায় মুখরা শাড়ি, দুয়ারো সম্মুখে ঘুমায় পড়েছে দাড়ি, ধূপের ধোঁয়ায় ধূসর বাসর গেহ, অগুরু গন্ধে আকুল সকল দেহ, ময়ূর কণ্ঠী পড়েছি কাঁচল খানি, দুর্পা শ্যামল আঁচল বক্ষে টানি, রয়েছি বিজন রাজ পথপানে চাহি, বাতায়ন তলে বসেছি ধুলায় নামি, ত্রিজামা যামিনী একা বসে গান গাহি, হতাশ পথিক সে যে আমি, এই আমি। বিদায়ের বাণী, লিপিকার কৃতঘ্ন শোক। ভোরবেলায় সে বিদায় নিলে আমার মন আমাকে বোঝাতে বসল সবই মায়া। আমি রাগ করে বললেম, এই তো টেবিলে সেলাইয়ের বাক্স, ছাদে ফুল গাছের টব, খাটের উপর নাম লেখা হাত পাখাখানি, সবই তো সত্য। মন বললে, তবু ভেবে দেখো। আমি বললেম, থামো তুমি, ওই দেখো না গল্পের বইখানি, মাঝের পাতায় একটি চুলের কাঁটা, সবটা পড়া শেষ হয়নি। এও যদি মায়া হয়, সে এর চেয়েও বেশি মায়া হলো কেন? মন চুপ করলে, বন্ধু এসে বললে, যা ভালো তা সত্য, তা কখনো যায় না, সমস্ত জগৎ তাকে রত্নের মতো বুকের হাড়ে গেঁথে রাখে। আমি রাগ করে বললেম, কি করে জানলে? দেহ কি ভালো নয়? সে দেহ গেল কোনখানে? ছোট ছেলে যেমন রাগ করে মাকে মারে, তেমনি করেই বিশ্বে আমার যা কিছু আশ্রয় সমস্তকেই মারতে লাগলেম। বললেম,
সংসার বিশ্বাসঘাতক। হঠাৎ চমকে উঠলেন, মনে হল কে বললে অকৃতজ্ঞ। জানলার বাইরে দেখি ঝাউ গাছের আড়ালে তৃতীয়ার চাঁদ উঠছে, যে গেছে যেন তারই হাসির লুকোচুরি। তারা ছিটিয়ে দেওয়া অন্ধকারের ভিতর থেকে একটি ভর্ৎসনা এলো, ধরা দিয়েছিলেন সেটাই কি ফাঁকি, আর আড়াল পড়েছে এইটাকেই এত জোরে বিশ্বাস। কালের যাত্রার ধ্বনি শুনিতে কে পাও, তারই রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট মাথারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ও গো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায় ধরিল মোরে ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম, ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনোদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের অতীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস, ঝরা বকুলেরও কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণেরও প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কবু নাম হারা স্বপ্নের মূরতি, তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মোর, সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ তোমার উদ্দেশে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়, হে বন্ধু বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তব সন্ধ্যাবেলা, পূজার সে খেলা ব্যাঘাত পাবে না মোর প্রত্যাহের ম্লান স্পর্শ লেগে, তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাই হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে, তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাব রসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায় জামর ধুলির ধন জামর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন, ভার তার না রহিবে না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক, মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদাই, উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে, শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ্যথালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি, এবার পূজায় তারে আপনারে দিতে চাই বলি, তোমারে যা দিয়েছেন তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেতামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গণ্ডুষ ভরিয়া করে পান হৃদয় অঞ্জলি হতে মম, ও গো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছেন সে তোমারই দান, গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়।